তো হ্যালো গাইস, গুড মর্নিং। আজ সকালে উঠে দেখেছো আকাশটা এত রোদ দিছে। তারপর সকালে ব্রাশ করিয়া চা খাইনি, তারপর আমি চা খাই চলে গেল আমার মাঠত প্রত্যেক গরু দিবা। তারপর দেখেছো যে আকাশটা আজ পুরাই রোদ দিছে। এত রোদ সহ্য করা যায় না, কিন্তু তাও গাইস মেঘগুলা না অনেক সুন্দর কিউটি। তারপর আমি চলে গেল আমার রোয়া বাড়ি। তারপর যারা দেখি যে রোয়া বাড়ি খান রোয়াগুলা অনেকগুলাই বড় হচ্ছে, এমনকি গাছ থেকে ধানও বার হয়ে গেছে। তারপরে মুই অন্যজনের ধানগুলাও অনেক ভিডিও করে নিনু, মানে এগুলা হচ্ছে একটা জেঠিমার ধানগুলা। তো তারপরে বাড়ির উদ্দেশ্যে মুই রওনা দিনু। এত রোদ গাইস, বেলা হাঁটিয়ে যাবার লাগেছে। অনেক স্ট্রাগল করিয়ে তারপর মুই বাড়ি পৌঁছায় গরুরা আমার ঘাস দিয়ে দিন, কারণ এটা গরু আমার মাঠত দিই না, কারণ গরুরা এলো অনেকটাই ছোট আছে। তারপর মুই চলে গেল গরুরা ঘাস দিয়ে। তো আমি চলে গেল স্নান করবা, তারপর স্নান করিয়ে আমি ভাত খাবা বসে গেল। তো টাটা গাইস, আজকাল ব্লগ এটুকুনে। লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন, তো সাবস্ক্রাইব করে ফেলেন না গাইস।